নমস্কার বন্ধুরা, আমি মেলায় গেছিলাম। মেলা থেকে রান্নার জন্য কি কি প্রয়োজনীয় জিনিস এনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, ঝাঁঝরি, হাতা, এই ছুরি, এই ঘটি, এই স্ট্যান্ড, এই গ্যাস লাইটার, এই সেফটি পিন, এই জিনিসগুলো কিনেছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।